আচ্ছা তুমি আমাকে বলো যে তোমার ইন্টারভিউ কেমন হলো? আমার ইন্টারভিউ আর মুখ দেখে বুঝতে পারছো না কেমন হয়েছে? একদমই বোঝা যায় না, তোমার মুখ দেখে একদমই বোঝা যায় না। তোমার মুখটা হচ্ছে আনপ্রেডিক্টেবল ওয়েদারের মতো, মানে কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো কুয়াশা, কখনো মেঘাচ্ছন্ন, কখনো আবার নীল আকাশ, এরকম বোঝার কোনো উপায় নেই। চাকরিটা আমি পেয়ে গেছি দীপু। চাকরিটা আমি পেয়ে গেছি দীপু, মানে এরকম একটা খুশির সংবাদ এরকম আপসেট মার্কা চেহারা করে দেওয়ার মানেটা কি আমি এটা বুঝতে পারছি না। দিচ্ছি তো, শোনো, সকাল 10টা থেকে 6টা অফিস, তা আবার সব দিন নয়, মাসে অন্তত 2 থেকে 3 বার বিদেশ ভ্রমণ, আর ট্রান্সপোর্টের জন্য রয়েছে অফিসের আলাদা গাড়ি, আর বসের সাথে তার BMW গাড়ি দিয়ে এদিকে সেদিকে মিটিং, আর মাঝে মাঝে 5 স্টার হোটেলে রাত্রি যাপন। বাবা, BMW 5 স্টার হোটেল, হ্যাঁ? স্যালারি কত? খুব বেশি নয়, মাত্র 60,000 টাকা। মাত্র? আচ্ছা, তুমি সত্যি করে বলো তো, তুমি কি এসব সত্যি বলছো নাকি শুধু শুধু বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছো? মানে কি, আমি তো আসলে তোমাকে বুঝতে পারি না, অনেক সময় তোমাকে বোঝাও যায় না। সত্যি দীপু, কিন্তু আমি চাকরিটা করছি না। মানে কি? চাকরিটা করতে যাচ্ছি না মানে? খারাপ কি? সবই তো আছে, হ্যান্ডসাম স্যালারি। সবসময় আমার সাথে এমন কেন হয় দীপু, তুমি কি বলতে পারো? আমি তো সেখানে গিয়েছিলাম একটা অ্যাকাউন্টস জবের জন্য, কিন্তু তারা কেন আমাকে তাদের বসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিতে চায়? কেন তারা আমাকে এ ধরনের অফার করে? সুস্থভাবে সুন্দরভাবে বাঁচার অধিকার কি আমার নেই? সব সময় না এরকম একটা বিষয় নিয়ে মেলোড্রামাটিক কথাবার্তা বলতে শুরু করো, এটা কি কোনো মানে আছে? আচ্ছা আমি বলি কি, তুমি এভাবে ভাবছো কেন? মানে এই চাকরিটা মন্দ কি? মন্দ কি সেটা বোঝার ক্ষমতা যদি তোমার থাকতোই, তুমি আমাকে নিষেধ করতে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, একটা কথা বলি, আমাদের অফিসে প্রায়ই মানে নতুন নতুন এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয়। আমার মনে হয় আমি কি তোমার সিভিটা জমা দিব? মানে আমাদের যে বস, ওনার সঙ্গে আমার বেশ ভালো সম্পর্ক, আমার মনে হয় ট্রাই করে দেখা যেত। দিয়ে দেখতে পারো, কিন্তু আর কত, লাভ নেই তো। আমি কি হাসবো, হেসে কথা বলবো, না রাগ করে কথা বলবো, না অভিমান করে কথা বলবো, কি করে কথা বলবো? মানে এত হতাশা কেন? এরকম হতাশা আমার চেহারা আমার দেখতে ভালো লাগে না। একটা হাসেন, ওই যে হাসি হয় নাই,